হ্যাঁ, এবারে সেই হরি খেলা। ও আচ্ছা, হরি খেলা। হরি খেলা কবিতাটা এমনই, সেই বীরাঙ্গনা নারী, রাজপুতানি নারী, মাত্র কয়েকজন সৈন্যের সাহায্যে যে হারিয়ে দিয়েছিল শত্রু সেনাকে, সেটাই আমাদের আজকের বর্তমানে যে মেয়েরা কিভাবে অনুপ্রেরণা পাবে সেই নারীর কাছ থেকে, এই হরি খেলায় রাজপুতানি নারীর কাছ থেকে। পত্র দিল পাঠান কেশর খাঁড়ে, কেতুন হতে ভুনাগ রাজার রানী, লড়াই করি আশ মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া, এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলবো আমরা রাজপুতানি, যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি, কেতুন হতে পত্র দিল রানী, পত্র পড়ি কেশর উঠে হাসি, মনের সুখে গোঁফে দিল চাড়া, রঙিনে দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁকি দিল আখিরও পাতে, গন্ধ ভরা রুমাল নিল হাতে, সহস্রবার দাড়ি দিল ছাড়া, পাঠান সাথে হরি খেলবে রানী, কেশর হাসি গোঁফে দিল চাড়া। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া, বকুল বনে মাতাল হয়ে এলো, বল ধরেছে আম্র বনে বনে, ভ্রমরগুলো কেকার কথা শোনে, গুনগুনিয়ে আপন মনে মনে, ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো, কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো, কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা, পাঠানেরা দাঁড়ায় বনে আসি, মুলতানেতে তান ধরেছে বাঁশি, এলো তখন একশো রানীর দাসী, রাজপুতানি করতে হরি খেলা, রবি তখন রক্ত রাগে রাঙা, সবে তখন ঝিকিমিকি বেলা, পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে, ওড়ে না ওড়ে দক্ষিণে বাতাসে, ডাকিনে হাতে বহে ফাগের থাড়ি, নিবিবন্ধে ঝুলিছে পিচিকারি, বাম হস্তে গুলাব ভরা ছাড়ি, সারি সারি রাজপুতানি আসে, পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে, ওড়ে না ওড়ে দক্ষিণে বাতাসে, আখের ঠারে চতুর হাসি হেসে, কেশর তবে কহে কাছে আসি, বেঁচে এলে অনেক যুদ্ধ করি, আজকে বুঝি জানে প্রাণে মরি, শুনে রাজার শতেকে সহচরী, হঠাৎ সবে উঠল অট্ট হাসি, রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা, রঙ্গ ভরে সেলাম করে আসি, শুরু হলো হরির মাতামাতি, উড়তেছে ফাগ রাঙা সন্ধ্যা কাশে, নববরণ ধরল বকুল ফুলে, রক্তরেণু ঝরল তরুমূলে, ভয়ে পাখি কুজন গেল ভুলে, রাজপুতানির উচ্চ উপহাসে, কোথা হতে রাঙা কুচ্ছ টিকা, লাগলো যেন রাঙা সন্ধ্যা কাশে, চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খাঁ, বক্ষ কেন উঠছে না কো দুলি, নারীর পায়ে বাঁকা নুপুর গুলি, কেমন যেন বলছে বেসুর বুলি, তেমন করে কাঁকন বাজছে না, চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খাঁ, পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা, বাহুযুগল নয় মৃণালের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত, বড় কঠিন শুষ্ক স্বাধীন যত, মঞ্জরিহীন মরুভূমির লতা, পাঠান ভাবে দেহে কিংবা মনে, রাজপুতানির নায়িক কোমলতা, তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে, কুণ্ডলেতে দোলে মুক্তা মালা, কঠিন হাতে মোটা সোনার বালা, দাসীর হাতে দিয়ে ফাগের থালা, রানী বনে এলেন হেন কালে, তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাজছে দ্রুত তালে, কেশর কহে তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা, রানী কহে আমারও সেই দশা, একশো সখী হাসিয়া বিবসা, পাঠান পতির ললাটে সহসা, মারেন রানী কাসার থালাখানা, রক্তধারা গড়িয়ে পড়ে বেগে, পাঠান পতির চক্ষু হল কানা, বিনা মেঘে বজ্র রবের মতো উঠল বেজে কাড়া না কাড়া, জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী, ছনছনিয়ে ঝিকিয়ে ওঠে অসি, সানাই তখন দ্বারের কাছে বসি, গভীর সুরে ধরল কানাড়া, কুঞ্জ বনের তরু তলে তলে উঠল বেজে কাড়া না কাড়া, বাতাস পেয়ে ওড়ে না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত, মন্ত্রে যেন কোথা হতে কেড়ে, বাহির হল নারী শয্যা ছেড়ে, একশত বীর ঘিরল পাঠানেরে, পুষ্প হতে একশো সাপের মতো, স্বপ্ন সম ওড়ে না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত,
যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কোতারা। ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে, কেতুনপুরে বকুল বাগানে কেশর খায়ের খেলা হলো সারা। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কোতারা। দারুণ, যতবারই হরিখেলা শুনি ততবারই ভালো লাগে।